আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জনপ্রিয় নাটক সিরিয়াল মাশরাফি জুনিয়রের 499তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 499তম পর্বে রয়েছে চোখ ধাঁধানো কিছু আশ্চর্য ঘটনা, যা কিনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না। নওরিন ম্যামের চক্রান্তে তাকে প্রাথমিক পর্যায়ে সফল হওয়ায় আনন্দে আপ্লুত হতে দেখা যাবে। তবে তার এই আনন্দ ক্ষণস্থায়ী, কারণ মুরব্বীরা একটা কথা বলে যে অত ভাত তুমি দুধ দিয়ে মেখো না, কারণ বেশি হলে সেটা খেতে পারবে না। নওরিন ম্যামের অবস্থা ঠিক সেরকমই হবে। নওরিন ম্যাম তার চক্রান্তের জাল বিস্তার করতে করতে এটাই ভুলে যাবে যে সত্য কখনো মাটি চাপা থাকে না, আর চক্রান্ত কখনোই সফল হয় না। নাটের গুরু পঙ্কজ সাহেব ও আলিয়া ম্যামের সহায়তায় রুনা ম্যামকে ঠিকই আটকে দিল, কিন্তু এটা হচ্ছে ক্ষণস্থায়ী, কারণ নিজেদের তৈরি করা এভিডেন্স দিয়ে রুনা ম্যামকে দোষী সাব্যস্ত করা যাবে না, যা কিনা পুলিশের প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে বাইরে বেরিয়ে আসবে। তবে বরাবরের মতন আয়ান ও মনির উপরে চলে আসলো এক নতুন দায়িত্ব। এবার আয়ান ও মনিকেই দেখা যাবে এই রহস্যের জট খুলতে। কারণ হলো আলিয়া ম্যাম মনিকে পার্সেলটি দেখতে দেয়নি, আর এখান থেকেই মনির মনে একটি সন্দেহ তৈরি হবে যে পার্সেলের মধ্যে আসলে কি ছিল এবং কেনই বা আলিয়া ম্যাম ওই পার্সেলটি মনিকে দেখায়নি। আর এখান থেকেই রহস্যের জট খুলে যাবে। অন্যদিকে আলিয়া ম্যাম দ্বিতীয় স্তরে ধরা খাবে তার শাশুড়ির কাছে। তবে শাশুড়িকে সে মোটেও ভয় পাবে না, কারণ শাশুড়ির কাছে ধরা খেলেও তাকে বিভিন্নভাবে বোকাশোকা বুঝ দিয়ে ঠিক তার দলে আবারও নিয়ে নেবেন আলিয়া ম্যাম। শাশুড়ি তাকে যতই থ্রেট দিক না কেন, শাশুড়িকে ভূতের ভয় কিংবা গাড়ি প্রলোভন দেখিয়ে আবারও কুপকাত করে নেবেন। তবে সাদিক সাহেব বাসায় ফিরে এই সকল ঘটনা দেখার পর তিনি অনেকটা চিন্তিত হয়ে পড়বেন, কারণ রুনা ম্যামকে তিনি প্রচন্ড ভালোবাসেন, আর নিজের স্ত্রীর বিপদে কোনো স্বামী হাত পা গুটিয়ে বসে থাকতে পারে না। তবে নওরিন ম্যাম, আলিয়া ম্যাম ও নাটের গুরু পঙ্কজ সাহেব মিলে যতই চক্রান্তের জাল বিস্তার করুক না কেন, তাদের এই জাল ও রহস্য খুব শীঘ্রই সবার সামনে চলে আসবে। প্রিয় দর্শক, এই সকল চোখ ধাঁধানো দৃশ্যগুলোই আপনারা দেখতে চলেছেন 499তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের 499তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল ঠিক রাত 8টা 30 মিনিটে দীপ্ত টিভিতে এবং রাত 9টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। সব ধরনের নাটক ও তথ্যের আগাম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ব্রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।